ছোট্ট একটা জানালার ফাঁক দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। অনেক দিন পর আকাশটা লোভনীয় রং দিয়ে আঁকা। হঠাৎ দেখে মনে হলো সবই তো আগের মতোই আছে, মাঝখান দিয়ে আমি হারিয়েছিলাম, অসুস্থ ছিলাম। পৃথিবী নামক অসুখটা আমাকে অসুস্থ করে রেখেছিল। কত দিন কত রাত এভাবে কাটিয়েছি মনে পড়ে না। তোমাকে ঠকিয়েছি, বারবার দূরে ঠেলে দিয়েছি। পৃথিবীর কঠিন কষ্টগুলি আমাকে তোমার থেকে দূরে সরিয়ে রেখেছিল। যতবার তোমাকে ব্যথা দিয়েছি, অন্য কেউ তোমার জায়গায় হলে কখনো আমায় এভাবে খুঁজে বেড়াতো না। আমার স্মৃতি সহ নামটাও ভুলে যেত। ভালোবাসার অর্থটা আমি তোমার থেকেই শিখেছি। আমি ছাড়া তোমার পৃথিবীটা যে পুরোটাই অন্ধকার জেনেছি। আমার চোখে পানি ছিল তো তোমার চোখেও, ছোটের কোনে হাসি তো তোমারও। তুমি যেন আমার ভিতরেই বসবাস করো। আমার হৃৎপিণ্ডটা যখন কষ্টে থেমে যেত, তুমি চালিয়ে রাখতে। যখন শক্তির অভাবে আমি চলতে পারিনি, ভিতর থেকে তুমি আমার শক্তি হয়ে আগিয়ে নিয়ে যেতে। ভালোবেসেছ প্রতিটা মুহূর্তে। আজ ওই আকাশের দিকে তাকিয়ে মনে পড়ে গেল, তুমি তো কথাই দিয়েছিলে, সুখে দুঃখে ঝড় বৃষ্টি বন্যায় আমার পাশেই থাকবে। মনটা যতই খারাপ হোক, তুমি হাসি আমায় এনে দেবে। ভয়ে আমি যতই কাবুক হই, আমায় আগলে রাখবে। অন্ধকার আকাশের শেষে রঙিনটাই এনে দিবে। যত দূরেই হারিয়ে যাই, তুমি আমায় খুঁজে নেবে। তোমার এই আদর, এই ঐশ্বরিক ভালোবাসার জন্য তোমার কাছে আমার হাজার ঋণ। আমার বন্ধু, আমার মন তুমি, ভালোবাসার প্রতিটি কারণ। খুব বেশি ভালো থাকার শ্রেষ্ঠ উপায়। অনেক দিন তোমায় বলা হয়নি, জানো সামনে আরো হাজারো কষ্ট দিব, বকাও দিব, ঝগড়া করে গাল ফুলাবো, অভিমানের ঝুড়ি নিয়ে আমার হরিণী চোখে পানির বন্যা বইয়ে দেব, তোমায়ও কাঁদাব। তবে দিন শেষে কি করব জানো? জানো, তোমার হাত আমার হাতে নিয়ে খুব শক্ত করে ধরে বলবো, রাগ করো কেন, ভালোবাসি তো। আজ গতকাল থেকে আর একটু বেশি।
আর একটু বেশি ভালোবাসি তোমায়। जैसे खाब सा।